হ্যাঁ নামছে মোবাইল আছে কাছে নামছি আচ্ছা এটা শেষ নামছি আমি কথা দিলাম নামবো ফ্রেন্ডস রাইট নাও আমরা বর্ণাগার বিলে আসছি এবং এখানে টুটুল ভাই আবু সাইদ ভাই এবং ইমরান এবং সাথে আছি ব্লগিং সাইদুল আমরা মাছ ধরার উদ্দেশ্যে আজকে বর্ণাগার বিলে আসছি তো সাথেই থাকুন এবং অনেক অনেক মজা হবে ভাবতেছি আপনারা দেখতেছেন টুটুল ভাই অলরেডি মাছ শিকারে নেমে পড়ছে আবু সাইদ ভাই নামতেছে দেনা ফেলিছি ওরে তো সব কিছু মাছ আছে কিছু মাছ আছে বাবা কি ঠান্ডা কত ছেড়ে যা বাচ্চাগুলো আছে কিন্তু বাপমাগুলো কই এই সেই বড় মাছ শিকারী লেজি বয় ইমরান সালে না সে এখন মাছ ধরায় ব্যস্ত কি হলো গো কি হলো না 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 চাচা না না এটা আমাদের গো না না কারো গামলা না বল নিয়ে যায় ওই কাজ কি করা যায় বলো মাছটা দেখাও এই যে আমাদের মাছ এই যে বিশাল বড় মাছ কই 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 এই যে একটা করে মাছ উঠলে হবে এই যে আমাদের সেই গোটাই কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত গোটাই ওইদিকে উঠাইলে
হাতি কেন দেবে হাত মা আমি তো বুঝাবো অবস্থা আমাদের আছে হবে এই হবে এইভাবে হবে না কি বাচ্চা পাইনি তো নেমে না হ্যাঁ নামছে মোবাইল আছে কাছে তুই ওই দিন রাখ না আমি নামছি ধোপা আচ্ছা এটা শেষ নামছি আমি কথা দিলাম নামবো মোবাইলটা থাও তুমি এখানে মোবাইলটা থাও মোবাইলটা থাও বেয়াদব ইমরান আমাকে থাক। কাদা মাখাইছে না মোবাইল এটাই করনি আরে মোবাইলটা থাও এটাই করনি পকেটে আছে এটাই করনি মোবাইল আমি নামছি আমার মাথা দিকা মাথার বেশি সব ভাঙ দিছে হইছে এই যে বাবুল আমি মিথ্যা বলছে কি ওটা দেখি আমি না গেলে হবে না ফ্রেন্ডস ফাইনালি আমাদের মাছ ধরা শেষ ইমরান পুরোপুরি ভিজে গেছে আমাকে পানিতে ফেলাই দেওয়া হয়েছিল গায়ে কাদা টাদা ছুঁড়ে মারছে ইমরান যাই হোক আজকে অনেক আনন্দ করলাম ভালো লাগলো অনেক বড় ভাই ফ্রেন্ডদের সাথে মাছ ধরতে এসে খুবই ভালো লাগলো এখন আমাদের মাছ ধরা শেষ এখন আমরা বাসায় যাব সো কি ধরলাম সেটা একটু দেখো